হাই গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো বন্ধুরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি খাবো ছাঁচ পিঠা। এখানে আছে দেশি মুরগির ঝোল, এখানে আছে এক্সট্রা গ্রেভি। চলো তাহলে আজকে খাওয়া শুরু করা যাক।
খুব ঝাল হয়েছে।
বাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।